আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাবো কোরাই 3 10 জেনারেশন পিসি বিল্ড। এটিতে মাদারবোর্ড হিসাবে রয়েছে আসুস টাফ গেমিং B460 প্রো ওয়াইফাই 10 জেনারেশন ATX মাদারবোর্ড। এটিতে সাপোর্ট SSD হিসেবে থাকছে SATA M.2 NVMe। এটিতে 4টি র্যাম স্লট দেওয়া রয়েছে। সাপোর্টেড মেমোরি হিসেবে থাকছে 2933, 2800, 2666, 2400, 2133 বাস এবং ম্যাক্সিমাম মেমোরি ক্যাপাসিটি 128 GB। এরপর আমরা কথা বলবো প্রসেসর নিয়ে। এটি হচ্ছে ইন্টেল কোরাই 7 10 জেনারেশন। এটির মডেল নম্বরটি হচ্ছে 10700 এবং এটির গিগাহার্জ হচ্ছে 2.90 গিগাহার্জ। ক্যাশ মেমোরি হিসেবে পাচ্ছেন 16 MB ক্যাশ মেমোরি, 8 কোর 16 থ্রেড। এটিতে গ্রাফিক্স হিসেবে থাকছে ইন্টেল আলট্রা হাই ডেফিনেশন গ্রাফিক্স 630। র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে কোরসিয়ার DDR4 3200 বাস 8 GB করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।